আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকে ভিডিওটা করলাম বিকেলে। তো বিকেলে দেখলাম যে আকাশে অনেকগুলি পাখি উঠতেছে। তো যখন আমি ভিডিওটা করতে শুরু করলাম তখনই আর পাখির দেখা নাই। তো কিছু কিছু পাখি তোমরা দেখতেই পেলে যে উড়ে যাচ্ছিল। বাংলাদেশে শীতের মৌসুমেই অনেক পাখি দেখা যায়, অন্যান্য দেশ থেকে আসে। তো ওরা মনে হয় আসা শুরু করে দিয়েছে, কারণ বিকেলে ছাদে গেলে এত বেশি পাখির জাক দেখা যায়, মানে মন ভরে যায়, কি বলবো। তো তোমাদেরকে আজকে আমাদের নতুন সদস্যের সাথে পরিচয় করিয়ে দিব। তো চলো তাকে দেখা যাক। ও দেখতে খুব মিষ্টি আর অনেক সুন্দর। ও কিন্তু অন্য কোনো দেশের না, ও এই দেশেরই, বাট হারিয়ে গেছে, ওকে আমরা কুড়িয়ে পাই। তো দেখো দেখতে কত সুন্দর। এখন যেহেতু অনেক রাত্রে হয়ে গিয়েছিল, তো ওর জন্য থাকার ব্যবস্থা তেমন কিছুই করা হয়নি। তো ওর জন্য একটা থাকার ব্যবস্থা করতে হবে। ফাইনালি ওর জন্য একটা থাকার ব্যবস্থা করা হয়ে গেছে। তো ওর জন্য একটা খাঁচা নিয়ে আসা হয়। তো ওকে পিছনের বারান্দা রাখা, কারণ আমার ছোট ছেলে আছে, ও পাখি এত পছন্দ করে। ও বারবার ওর হাতে নিতে চায়। তো ওটাকে বারবার হাতে নিলে ও অসুস্থ হয়ে যাবে, সেই জন্য ওটাকে ওর কাছ থেকে একটু দূরে রাখারই চেষ্টা করছি। আর এখানে ওর বাবা তালাও লাগিয়ে দিয়েছে খাঁচার মধ্যে, ও যাতে এটা খুলে হাতে নিতে না পারে। আর এখানে পানি আর চালের ব্যবস্থা করা হয়েছে। ওর জন্য আসলে অনেক কিছু বাকি আছে, তার কারণ ও কী খাবার খায় সেটা জানতে হবে। আর ওর জন্য থাকার ভিতরে আরেকটা বাসার দরকার, ওটাও কিনে নিয়ে আসতে হবে। তো ওর নাম কি দেওয়া যায় তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমি আপাতত ওকে টুনটুন বলে ডাকলাম, শুনতেই পেলে। ও যখন কিচিরমিচির ডাকাডাকি করে তখন শুনতে অনেক ভাল লাগে, মানে কি বলবো, ভীষণ সুন্দর ওর ডাক। ও এখন ভালো করে উঠতেই জানে না, মোটামুটি একটু একটু পারে। ও যেহেতু একা, তো ওর সাথে আরেকজন নিয়ে আসা হবে। তো আমাদের নতুন সদস্যকে তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, অন্য কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব তোমাদের মাঝে। তো সে পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।